হ্যালো গাইজ, ওয়েলকাম টু A2Z Wheel। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি এই FZX এর জন্য যে ইঞ্জিন গার্ডটা লাগিয়েছি, এই যে দেখুন, এই যে ইঞ্জিন গার্ডটা, এবং সেই সাথে আপনারা বলেছেন যে এই লেডিস ফুটরেস্টটা আমি কোথা থেকে লাগিয়েছি বা কিভাবে লাগিয়েছি। কারণ এই লেডিস ফুটরেস্টটা আপনারা খেয়াল করুন, অফিসিয়ালভাবে যেটা আসে সেটা এটার নিচে থাকে। সেক্ষেত্রে আমার এই ডিজাইনটা একদম অড লেগেছিল, কারণ লেডিস যারা পেছনে বসবে তাদের পা যখনই নিচে নামবে অতটা সামনের দিকে যাবে না, একটা অড পজিশনে লেডিস ফুটরেস্টটা থাকে অফিসিয়ালভাবে। আমি এটা অন্যভাবে লাগিয়েছি, এটা কিভাবে লাগিয়েছি বা কোনটা আমি ইউজ করেছি সেটা আপনাদের এই ভিডিওতে আমি বলবো। প্রথমে আপনাদের বলি ইঞ্জিন গার্ড ব্যাপারে। দেখুন, এই ইঞ্জিন গার্ডটা আমি ইয়ামাহা FZS V3 লাগিয়েছি অফিসিয়ালভাবে। আপনারা যে কোনো ইয়ামাহার অথরাইজ সার্ভিস সেন্টারে গিয়ে অফিসিয়ালভাবেই লাগাতে পারবেন, বলবেন আমি FZS V3 ইঞ্জিন গার্ডটা লাগাবো, খুব ভালোভাবে এটা ফিটিং হয়ে যাবে। কারণ একই ক্লাম, একই কোনো কিছু কাটিং বা কিছুর দরকার নেই, জাস্ট ফিটিং হয়ে যাবে। সেইভাবেই আপনারা যখন পেছনে এটা দেখছেন লেডিস ফুটরেস্টটা, এটাও আপনারা বলবেন যে আমি ইয়ামাহা FZS V3 ফুটরেস্টটা লাগাবো, লেডিস ফুটরেস্টটা। এখানে আপনারা খেয়াল করুন, আমি এই জায়গাটা জাস্ট একটা ক্লাম ইউজ করা হয়েছে, আর এখানে কোম্পানি ফিটেড একটা হোল ছিল, সেই হোলের মধ্যে দিয়ে আমি এখানে একটা নাট দিয়ে টাইট করে খুব সুন্দর একটা ফিটিং হয়েছে। এটা সাইডে হয়েছে এবং এখান থেকে জয়েন্ট করে আলাদাভাবে হয়েছে। খেয়াল করুন, এইটা হচ্ছে পারফেক্ট একটা পজিশন, যে ক্ষেত্রে পেছনে লেডিসরা বসলে কোনো অসুবিধা হবে না, বা তাদের ফুট বা তাদের পা রাখতে কোনো অসুবিধা হবে না। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে বা আপনাদের কিছু উপকার হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর বাইক সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।